ভগবতবাণী সর্বশাস্ত্রে কয় শুভদর চিলগীত ওড়িয়া বিচার ইতি অমরেশ রাজার উপকার। মহামতি শুদ্ধনতি করি মনি জনে করি স্তুতি বহুতর শ্রীকৃষ্ণ চরণে। সম্বোধি কহিল তবে সনদি যোগন পাঠের মাহিত্য কথা করো হো শ্রবণ। ক্ষণকাল যেই জন একান্ত অন্তরে ভাগবত কথা সুধাক বিয়কর্ণ ভরে। একমাত্র শ্লোক যদি শোনে কোন জন পরে কিংবা অত শ্লোক করে শ্রবণ। নির্চয় তাহার আত্মা সুপবিত্র হয় ব্যাসের বচন ইহা জানিবে নির্চয়। দ্বাদশী শুদ্ধ মনে আয়ু যশ বৃদ্ধি তার দিনে দিনে হয় আত্মা তার ভগবানে হয় যে মিলয়। উপবাস করি যেবা যত্নবান হয়ে এই কথা পাঠ কিংবা মুখেতে কীর্তনে। সর্বপাপ হতে সেই হয় বিমোচন পূর্ণ কথা মনে দিয়া করো শ্রবণ। দ্বার মথুরা দ্বারকায়ার পবিত্র পুষ্কর উপবাস করি তথা যদি কোনো নর। এ মহাসংহিতা যদি করে অধ্যায়ন সমনের ভয়ে তার না রহে কখন। করেন কীর্তন যিনি বদন বিবরে বাঞ্ছা পূর্ণ হয় তার এ ভব সংসারে। বিপ্রগণে করিলেন যদি ইহাই অধ্যায়ন চতুর্বেদ ফল লাভ করে সেই ওজন। খণ্ডপি যদপি ইহা অধ্যায়ন করে সাগর বেতিয়া ধরা লোভিবে সত্তরে। বসেতে পড়িলেন ইধি পায়ে শুনির জয় মহাপাপ হতে পাঠে পাঠে মুক্ত হয়। কলির কুল সহতা অখিলের পতি স্থানে হেতু বিদরিত নাম ভাষাপতি। অন্য শাস্ত্রে এত লীলা না আছে বর্ণিত কিন্তু এ পুরাণে আছে বিশেষ কথিত। পতি পদে পতি বাক্য কহে সৃষ্টিপতি বিশ্বের রূপেতে তথা আছেন ভারতী। ইন্দ্রপতি ইন্দ্র ব্রহ্মা দেবতা শঙ্কর না পারে করিতে স্তব তাহার গোচর। স্থিতি লয় উৎপত্তি লয়ে কারি নারায়ণ অনন্ত অচ্যুত জয় শ্রী মধুসূদন। পূর্ণ পূর্ণ তার পদে করি নমস্কার স্থাবর জঙ্গম হয় আলয় যাহার। সনাতন ভাগবত লৌকিক সনাতন ভাগবত দেব যদুপতি আমি তার পদে অসংখ্য পুণতি। প্রকাশিত ভাগবত লীলা মনোহর ইহাতে নিমগ্ন রহে যাহার অন্তর। পরমার্থ প্রকাশন যেই বেদবেশ পুরাণ সংহিতায়াদি করিল প্রকাশ। তার পুত্র সুখদেব পাপ নিস্তারিতে মহাজ্ঞানী ভাগবত কহে অবনীতে। প্রকাশিল প্রথমেতে সাধুর সকাশ চণ্ড সূর্য সময়ইহা রহে সুপ্রকাশ। অনন্ত হরির নাম অনাদি সে লীলা
পাপী উদ্ধারি তৈ বেশ রচনা করিলা ধরা মাঝে ভাগবত অমৃত পাথার যে বাপাট নাহি করে জীবন অসা যতদিনে নাহি পড়ে করে সমাদর অথবা এক ভাগবতে করে অনাদর জীবনের মহা দুঃখ নিরন্তর পাবে বেশের বচন ইহা অনথানা হবে ভাগবত রসামৃত পরিতৃপ্ত যারা অন্য রস সাথে দীপ্ত নাহি হয় তারা সর্ববেদান্তর হয় ভাগবত সার পরম পবিত্র হয় ইহা দেবতার কলির পাপেতে মোরা আছি জড় জড় ভাগবত নিরে কর শুদ্ধ কলে বড় এসো সবে শুদ্ধ হয়ে লোভি পরিত্রাণ প্রতি ভক্তি চক্ষে হেরি করিল বয়ান সুতেরে শুনিয়া বাণী যত ঋষিগণ ভাগবত কথা শুনি।